হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউটিউবের কিছু টুকিটাকি বিষয় সম্পর্কে জানাবো। আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন তারা জানেন যে ভিডিওতে অডিও একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি অডিওটা সুন্দর মতন রেকর্ডিং না হয় তাহলে পুরো ভিডিওটা যত সুন্দরই হোক তার উপস্থাপনের ত্রুটি থেকে যায়। এই জন্য একটি সুন্দর ভিডিও রেকর্ডিং মাইক্রোফোন খুব দরকার। তো আমাদের বাংলাদেশে একটা ভিডিও মাইক্রোফোন এটা অনেক ব্যয়বহুল বিষয়। তবুও যারা একেবারে বিগিনার তাদের জন্য বয়া M1 একটি মাইক্রোফোন আছে, যেটা সহজে পারচেজ করতে পারেন এবং ইউটিউবের অডিও সেকশনটা ভালো করতে পারেন। তো আমি অনলাইনে দারাজ থেকে একটি এরকম বয়া M1 মাইক্রোফোন অর্ডার করেছিলাম। তো সেটা আজকে পেয়েছি, সেটা আজকে আনবক্সিং করবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করি আপনার সাথে থাকবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দারাজ থেকে যেটা প্যাকেট পেয়েছি এটা এই ধরনের একটা। তো চলুন আমরা শুরু করি। আমরা খুলি প্রথমে। কাগজটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ইনভয়েস, এইটি হচ্ছে আমাদের সেই প্রোডাক্ট, বয়া লেভেলার মাইক্রোফোন, মাইক্রোগ্রাভেট বাই M1 সুপার সাউন্ড ফর রিপ্রেজেন্টেশন এন্ড ভয়েস রেকর্ডিংস। তো আপনারা এটা পারচেজ করতে পারেন। এটার কেবলটা অনেক বড় এবং এটা অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দারাজ থেকে পেতে পারেন অথবা অন্য অনলাইন শপিং মাধ্যমেও নিতে পারেন। এটা কলারের সাথে সুন্দরভাবে সেট হয়ে থাকে। এর ইলেকট্রিক যে কন্ডেন্সার এবং অমনি ডাইরেকশনাল, ফ্রিকোয়েন্সি রেঞ্জ 65 হার্জ থেকে 18 কিলো হার্জ এবং সিগন্যাল নয়েজ যেটা 74 ডেসিবেল থেকে SPL, এবং ওই যে কানেক্টর স্প্রিংটা থাকে সেটা 3.5 মিলিমিটারের। এর ভিতরে যে অংশগুলো আছে সেটা হচ্ছে একটা ল্যাপেল ক্লিপ এবং এর 44 ব্যাটারি, ফর্ম উইন্ড স্ক্রিন, 1/4 স্ক্রিন অ্যাডাপ্টার এবং একটা যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে সেটা হলো LR44। তো মাইক্রোফোন এটা যে কেবলটা আছে এটা 6 মিটার, অনেক লম্বা কেবল, যে কেবলটা দিয়ে অনায়াসে দূর থেকে ভয়েস রেকর্ডিং করা যায় এবং এর ওয়েট খুবই কম, মাত্র 18 গ্রাম, আর মাইক্রোফোন ওয়েট 2.5 গ্রাম। তো এর ভেতরে ঢোকা যাক। এটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ইনস্ট্রাকশন বুকলেট, কিভাবে মাইক্রোফোনটা লাগাতে হয়, কলারে কোথায়, এবং সে সম্পর্কে কিছু নির্দেশনা দেওয়া আছে। এবার আমরা দেখি এর ভিতরে কি কি আছে। এটা একটা সুন্দর লেদার ব্যাগ দিয়েছে, এর ভিতরে কি কি আছে দেখা যায়। এটি সেই মাইক্রো ক্লিপ এবং
এখান থেকে স্মার্টফোনের এবং ক্যামেরার অন অফ সুইচ, এবং যে 6 মিটার তার অর্থাৎ প্রায় 22 ফিট তার এখানে আছে, এবং লিঙ্কটা আপনারা ইয়েটা দেখেন, ইউনিভার্সাল জ্যাক, এবং এর ভিতরে আর কি আছে দেখি। এর ভিতরে একটা ব্যাটারি আছে এই অংশের জন্য, এটার ভিতরের জন্য একটা সিলিকা জেলের ব্যাগ আছে যেটা পানিগ্রাহী পদার্থ। আর এই অংশটার ভিতরে এটা মাইক ক্যামেরাতে ব্যবহার করা যায় এবং ক্যামেরা মাইক্রো অ্যাম্পলিফায়ারও ব্যবহার করা যাবে। আর ছোট একটা ক্যাপ দেওয়া আছে, ক্যাপটা এই স্পিকারের যে মাইক্রোফোনের উপরের যে অংশটা সেটা দিয়ে ক্যাপটা কাজে লাগবে, এই দিয়ে সুন্দর রেকর্ডিং সম্পন্ন করা যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের বয়া M1 মাইক্রোফোনের আনবক্সিং। তো এটার মাধ্যমে আপনারা সুন্দর করে ইউটিউবে ভিডিও রেকর্ড করতে পারেন। দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।